লোট্টা মাছ ফ্রাই করে দেখাবো, খুব ঝটপট একটা রেসিপি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং পেঁয়াজের গুঁড়া, রসুনের গুঁড়া, আদার গুঁড়া, লেবুর রস দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি ভালো করে মেখে নিব। এবার এটা 20 মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 3 টেবিল চামচ আর ময়দার 3 টেবিল চামচ, আদা রসুন পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম, এখানে লাল মরিচ হলুদ সব কিছু দিয়ে দিলাম। এখানে লবণ দেবো না যেহেতু আমি চিকেন পাউডার দিয়েছি। তারপরে এখানে আমি এভাবে করে গুঁড়িয়ে তারপর ওটা ডুবো তেলের মধ্যে ভেজে নিব। আর যখন তেলটা গরম হয়ে যাবে তখন দিবেন, আর আস্তে আস্তে করে ভেজে নিলেই কিন্তু এটা মচমচে হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি।